শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সকলেই ভালো আছেন। আমি কথা বন্ধু তিথি চলে এসেছি আপনাদের পছন্দের আয়োজন বিকেলের ট্রেন নিয়ে। আর আপনাদের সাথে থাকবো বন্ধু বেশ কিছুক্ষণ। বিকেলের ট্রেনের আয়োজনের ফেসবুক লাইভে চলে এসেছি আপনাদের সাথে, আর আপনাদের সাথে বেশ কিছুক্ষণ আড্ডা দিব। আর অবশ্যই বন্ধুরা, আজকে টপিকটির বিষয়ে বলে দিব। ইতিমধ্যে হয়তো বা আপনারা অনেকেই জানতে পেরেছেন আজকে টপিকটি নিয়ে, কিন্তু আমি আবারও বলে দিচ্ছি আজকে টপিকটি হচ্ছে অল্প স্বল্প গল্প। মানে অল্প স্বল্প গল্প নিয়ে আপনাদের সাথে আজকে গল্প হবে, আজকে আড্ডা হবে, আজকে অনেক মজা হবে। আরেকটি বিষয় বন্ধু, অল্প স্বল্প গল্প হয়তো কেন, এই বিষয়ে কি বলবেন, এই ধরনের চিন্তাভাবনা অনেকের হয়ে থাকতে পারে, বা অনেকে হয়তো ভাবতে পারেন যে অল্প স্বল্প গল্প আসলে কি, মানে বিষয়টা কি বোঝাতে চেয়েছি। তাহলে বন্ধু আপনাদের ক্ষেত্রে আমি জানিয়ে দিতে চাই অল্প স্বল্প গল্প নিয়ে আজকে বলবো। এই যে অল্প স্বল্প গল্প, বন্ধুদের সাথে অল্প স্বল্প গল্প, পরিবারের সাথে চায়ের আড্ডাতে অল্প স্বল্প গল্প, দেখা যাচ্ছে যে স্কুলের টিফিনের ফাঁকে অল্প স্বল্প গল্প, আবার দেখা যাচ্ছে যে বন্ধুরা মিলে আড্ডা দিচ্ছেন সেখানে অল্প স্বল্প গল্প। এক কথায় বলা যেতে পারে যে যে সময়গুলো আপনার খুব ভালো কেটেছে এবং যে সময়গুলোকে আপনি খুব মিস করেন, এবং যে সময়গুলোতে অল্প স্বল্প গল্প করে অনেক মজা মাস্তি ফান এবং সব কিছুই করেছেন, আজকে সেই সব টপিক নিয়েই আপনাদের সাথে কথা, এবং এই যে শর্টকাটে লেখা অল্প স্বল্প গল্প। তো বন্ধুরা, আপনারা অল্প স্বল্প গল্প নিয়ে অবশ্যই কথা বলবেন। আসলে আপনারা কোন সময়টায়, কোন দিনে এবং কোন সময়টাতে আপনারা খুব ভালো সময় কাটিয়েছেন, সেটি হতে পারে স্কুল জীবনে, হতে পারে মানে প্রাইমারিও হতে পারে, হাই স্কুল হতে পারে, কলেজ লাইফ হতে পারে, চাকরি জীবনে হতে পারে, ইভেন্ট যে কোনো সময় পরিবারের সাথে হতে পারে, পরিবারের কোনো একটি মানুষের সাথে হতে পারে, যে মানুষটির সাথে একেবারে আপনার সাথে দিনে একটা বার তার সাথে কথা না বললে ভালো যায় না, অল্প স্বল্প গল্প না করলে হয়তো মেজাজটা খিটখিটে হয়ে থাকে। এই সব বিষয় নিয়েই আজকে আপনাদের সাথে কথা বলছি। আর আপনারা অবশ্যই আমাকে এই অল্প স্বল্প গল্প নিয়ে লিখে পাঠাবেন, আর সেটি জানাবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে। তো বন্ধুরা, অল্প স্বল্প গল্প আসলে সময়ের সাথে সাথে আমাদের অল্প স্বল্প গল্পের জায়গা এবং অল্প স্বল্প গল্পের অনুভূতিটা অন্যরকম হয়ে ওঠে, এবং বলা যেতে পারে যে সেটি হয়তো বা হতে পারে একটি কোনো আমরা যখন ছোট থাকি, যখন ছোটোবেলায় স্কুলে থাকি, তখন মনে হয় যে কখন টিফিন দিবে বা কখন ক্লাসের ঘন্টা বাজবে যে একটি ক্লাস শেষ হয়ে যাবে, এবং টিফিনের ফাঁকে কখন সব বন্ধুরা মিলে একসাথে বাইরে যাব। এবং মজার মজার খাবার আছে ছোটোবেলার, কিন্তু অনেক সুন্দর সুন্দর অনেক মজার মজার খাবার আছে, সেগুলো হচ্ছে নাড়ু, কয়েক ধরনের নাড়ু, সেটি হতে পারে মুড়ির নাড়ু, তিলের নাড়ু, নারিকেলের নাড়ু, আবার হতে পারে যে ছোটো ছোটো মতিচুরের নাড়ু। মানে এক কথায় বলা যেতে পারে যে এই যে সব খাবারগুলো একসাথে খাওয়া এবং একসাথে গল্প করা, আবার অনেক সময় টিফিনের ফাঁকে অনেক সবাই একসাথে মিলে কি হয়, একসাথে মিলেমিশে হয়তো বা আপনারা দেখতে পান যে সবাই মিলে একসাথে মিলেমিশে ফুটবল খেলা হয়। অনেকেই হয়তো বা ফুটবল খেলেছেন, অনেকেই হয়তো অন্য কোনো ধরনের খেলা খেলেছেন। তো সেইখান থেকে বলা যেতে পারে যে আপনারা এই যে ছোটোকালের যে অল্প স্বল্প গল্প, তখন একটাই চিন্তাভাবনা থাকতো, খেলার খেলা, খেলার খেলা, খেলার খেলা। স্কুলে যেতেও অনেক সময় ভালো লাগতো না, বাড়িতে থাকতেও অনেক সময় ভালো লাগতো না, কারণ এই যে ছোটোবেলার যে সময়টা পার হয়, ছোটোবেলার যে সময়টা আমরা কাটাই, এবং ছোটোবেলার সময়টাতে যখন আমরা থাকি, তখন সেই সময়টায় আমাদের জীবনে খেলাধুলা ছাড়া আর কিছুই থাকে না। তো সেইখান থেকে বলতে পারবো যে অবশ্যই ছোটোবেলার অল্প স্বল্প গল্পটা কিন্তু একটু ভিন্ন, সব থেকে ভিন্ন। যখন আপনি হাই স্কুলে উঠবেন, হাই স্কুলে উঠে কি হবে, অল্প স্বল্প গল্পগুলো হয়তো বা এই ধরনের হবে যে দেখা যাচ্ছে যে হাই স্কুলে অনেক সময় কোচিংয়ে যেতে পারেন, প্রাইভেটে যেতে পারেন, স্কুলে যাওয়ার সময় এই যে দল বেঁধে একসাথে যাওয়া এবং দল বেঁধে একসাথে আসা, এবং দল বেঁধে কোচিংয়ে যাওয়া, দল বেঁধে প্রাইভেটে যাওয়া, দল বেঁধে ঘুরতে যাওয়া, সেটি হবে কোনো পার্ক তো খুব কমই হয়, নদীর ধারটাই বেশি তখন বেছে নেয়, এবং নদীর ধারটাকেই তখন খুব বেশি ভালো লাগার জায়গা, সেখানে গিয়ে সময় কাটানোর জায়গা। আসলে সেই সময়টা, কারণ এই সেই নদী ধারটা পছন্দ বা ভালো লাগার একটা সময় থাকে, সেই সময়টাতে কিন্তু সেই স্কুল জীবনে। তো সেইখানে গিয়ে অল্প স্বল্প গল্প করা, যেমন আমরা বন্ধুরা মিলে, শুধু বন্ধুরা মিলে না, বন্ধু বান্ধবী সবাই মিলে, ভালো মনে আছে নদীর ধারে একটি জায়গায় একটি স্যারের কাছে আমরা প্রাইভেটে যেতাম, এবং প্রাইভেট শেষ করে আমাদেরকে প্রতিদিনই নদীর ধারে 5 মিনিটের জন্য হলেও যেতে হতো, এবং সেখানে গিয়ে নদীর দিকে তাকিয়ে এত কথা এত গল্প, সব কিছুই দেখা যাচ্ছে যে এই যে ছোট ছোট কথা, অল্প স্বল্প গল্প তিনটি কথা কিন্তু একে অপরের সাথে জড়িত। একেতেও অল্প, সময়টাও অল্প, স্বল্প সেটিও স্বল্প, আর গল্প তো গল্প, সেটি ছোট হোক বড় হোক, কিন্তু ছোট ছোট গল্পও আছে। কিন্তু স্কুল জীবনে সেই অল্প স্বল্প গল্পগুলো আমার মনে হয় যে সব
সব থেকে সুন্দর এবং সব থেকে সুন্দর মুহূর্ত, কারণ সেই সময়গুলা কখনোই আমরা আর ফিরে পাবো না, তবে সেই সময়গুলো স্মৃতি হয়ে থাকবে আমাদের সবার জীবনে। এখনও যখন সবার সাথে কথা হয়, সবার সাথে দেখা হয়, দেখা তো খুব কমই হয়, কিন্তু যখন কথা হয়, কারণ এখন সামাজিক যোগাযোগ মাধ্যম, সেটা হতেই পারে আপনার হোয়াটসঅ্যাপ, হতে পারে সেটি আপনার ফেসবুক, হতে পারে সেটি মেসেঞ্জার, তো একটা সেইখানে একটা গ্রুপ হয় এবং সেই গ্রুপের মাধ্যমে কিন্তু সেই মানুষগুলোর সাথে, সেই প্রিয় বন্ধুগুলোর সাথে, বান্ধবীগুলোর সাথে কিন্তু একটা যোগাযোগের বড় একটা মাধ্যম রয়েছে। তো সেইখানেই সেই মানুষগুলোর সাথে কথা হয়, দেখা হয়। কিন্তু এখনও দেখবেন যখন সেই মানুষগুলোর সাথে কথা বলবেন, তখন ওই টেনে হেঁচড়ে সেই স্কুল জীবনেই আপনাকে নিয়ে যাবেন, সেই স্কুল জীবনেই আপনি ফিরে যাবেন এবং সেইখানকার যে সময়গুলো মজা করেছে, কাকে বেশি জ্বালিয়েছি, কোন সময়টাতে বেশি মজা করেছি, কে বেশি একটু হ্যাদা টাইপের ছিল, মানে মোটাহুঁস টাইপের ছিল, কে বেশি একটু নিজেকে অহংকারী মনে করতো, তারপরে কার কথা ভালো লাগতো, কার কথা ভালো লাগতো না, কোন টিচারের ক্লাস করতে ভালো লাগতো, কোন টিচারের ক্লাস করতে ভালো লাগো না, এই যে অল্প স্বল্প গল্প সেখানেও কিন্তু চলে। তো এই অল্প স্বল্প গল্পের মধ্যে আসলে আমরা হারিয়ে ফেলি নিজেকে, কারণ সেইটা শৈশব বলে কথা, ছোটোবেলা করে বলে কথা, আর সব থেকে বড় বিষয় যে স্কুল লাইফ বলে কথা। সেইখানে গিয়ে কিন্তু অবশ্যই আমরা সেই সময়টাতে ফিরে যেতে ইচ্ছে করে, কিন্তু যদিও বা আমাদের ইচ্ছে থাকে না। হাই স্কুল পার করে যখন আমরা চলে আসি কলেজ লাইফে হয়তো অনেক মানুষের কলেজ লাইফটা এনজয় করার সময় হয়ে ওঠে, আবার অনেক মানুষের হয়ে ওঠে না, কারণ কলেজ লাইফেই যখন চলে আসি তখন কিন্তু আমরা এখনকার বর্তমান সময়ে এসে কেউ কিন্তু এই একটা কাজের উপর নির্ভর করে থাকি না। আমাদেরকে দেখা যাচ্ছে যে আমরা পড়াশোনার পাশাপাশি আমরা অন্য কোনো জায়গায় অন্য কিছু করার চেষ্টা করে থাকি। তো সেই সময়টায় কারো কারো জীবনে হয়তো বা অনেক বেশি আসে, কারো কারো জীবনে হয়তো খুব কম আসে, কারণ সেই সময়টাতে অবশ্যই দেখা যায় যে আমাদের আসলে হয়ে ওঠে না সেই সময়টায়। কারো কারো বন্ধুত্ব থেকে যায়, কারো কারো আবার একটাও বন্ধু হয় না, যেমন আমার কলেজ লাইফের কোনো বন্ধু নেই। হ্যাঁ, হয়তো বা যাদের সাথে দেখা হয়, যারা ক্লাসমেট থাকে, যাদের সঙ্গে দেখা হয়, হাই হ্যালো হয়, বাস এতটুকুই। কিন্তু ওইভাবে যে মনের ভিতর থেকে একজন মানুষের সাথে যে কলেজ লাইফের কোনো বন্ধু আছে, এটা আমার নেই, আপনাদের হয়তো বা থাকতে পারে। বন্ধুরা, কয়েকজন বন্ধু রয়েছেন, দেখে নিচ্ছি কোন কোন বন্ধু রয়েছেন আমার সাথে রয়েছেন আলী আশরাফ, লিখেছেন কথা বন্ধু তিথি, শুভ সন্ধ্যা বন্ধু রয়েছেন। আর কে টুটু লিখেছেন টিন এজের খুব বেশি এই গল্পগুলো করতে ইচ্ছে করে। আর কি টোটাল তিনি আরও লিখেছেন স্কুল জীবনের অনেক মজার গল্প আছে। হ্যাঁ, একদম সেই গল্পগুলোই কিন্তু আমরা করে থাকি এখন পর্যন্ত। এখনও যে আপনারা বড় হয়ে গেছি আমরা এবং হচ্ছে আমাদের মধ্যে ম্যাচুরিটি চলে এসেছে, কিন্তু সেই সময়ের বন্ধুদের সাথে যখনই কথা হয়, যখনই দেখা হয়, তখনই সেই সময়টাতে আমরা ওই স্কুল জীবনেই ফিরে যাই এবং স্কুল জীবনে গিয়েই কিন্তু আমরা তখন কি করেছি ওই মুহূর্তগুলোকে কিন্তু খুব বেশি মনে ধরে। রয়েছেন হোসেন আলী, লিখেছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম বন্ধু, আপনি কেমন আছেন সেটি অবশ্যই জানিয়ে দিবেন। আরও লিখেছেন যুক্ত হয়েছি সোনাপুর থেকে, নামাজের পর এলাম, ধন্যবাদ বন্ধু। এবং লিখেছেন আজকের বিষয়টা কি? আজকের বিষয়টা হচ্ছে অল্প স্বল্প গল্প, সেটি হচ্ছে স্কুল জীবন থেকে শুরু করে, মানে আপনার শৈশবকাল থেকে শুরু করে এই পর্যন্ত যত ধরনের অল্প স্বল্প গল্প আছে, সেই সব অল্প স্বল্প গল্প নিয়ে আজকে কথা হচ্ছে। রয়েছেন আমার সাথে হোসেন আলী, তিনি লিখেছেন আমিও ভালো আছি, ধন্যবাদ বন্ধু। রয়েছেন উমর আলী চৌডলা থেকে, উমর আলী প্রিয় মিষ্টি আপু, কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন সেটি অবশ্যই জানিয়ে দেবেন। তা রয়েছেন আমার সাথে আবারও হোসেন আলী, তিনি লিখেছেন স্কুল জীবন পেলে বড় হতে চাইতাম না। হ্যাঁ বন্ধু, একদম ঠিক কথা। স্কুল জীবন আসলেই অনেক সুন্দর একটা ওই সময়টা অনেক সুন্দর যায় আমাদের জীবনের। শাকিল খান লিখেছেন শিলদহ বাড়ি একতা বেতার শ্রোতা ক্লাব গাবতলী বগুড়া থেকে আছেন আমার সাথে। লিখেছেন প্রেরক শাকিল খান ও বোন সীমা আক্তার, মানে দুই ভাই বোন মিলে শুনছেন। লিখেছেন সময়টা খুব খারাপ যাচ্ছে, চারপাশে মানুষ আছে, তবু মনটা ভীষণ একা লাগে, সব কথা বলা যায় না, সব কষ্ট বোঝানো যায় না, তবুও নিজের ভেতর শক্তি খুঁজে নিয়ে টিকে থাকার চেষ্টা করছি, কারণ জানি এই সময়ও একদিন পেরিয়ে যাবে। আজকাল দিনগুলো ভারী হয়ে আসে, হাসিটা মুখে থাকলেও মনটা বোঝা হয়ে থাকে, অনেক স্বপ্ন ভেঙেছে, অনেক আশা নীরবে কেঁদেছে, তবু হাল ছাড়ছি না, কারণ খারাপ সময় কখনো চিরস্থায়ী হয় না। প্রিয় ভাইয়া
শুভেচ্ছা নেবেন মেহেদি হাসান, নয়নকুমার রায়, মাসুম মাহমুদ পরশ, ইসমাইল হোসেনকে গান গান শোনাতে চাই। উনি অনেকগুলো গানের নাম পাঠিয়েছেন, অবশ্যই বন্ধু গানগুলো শুনে দেওয়ার চেষ্টায় রইলাম। রয়েছেন উমর আলী লিখেছেন ছোট ছিলাম ভালো ছিলাম, বয়স কেন বাড়িল। হ্যাঁ বন্ধু, একদম ঠিক। মোহাম্মদ সোয়াইবিন কাউসার লিখেছেন আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। হোসেন আলী আছেন লিখেছেন স্কুল জীবনে গল্প বলে শেষ হবে না। একদম ঠিক, একদম বলে শেষ হবে না। আলিয়াস্টাফ আছেন লিখেছেন আমার একটি স্মৃতি বলি, প্রয়াসের আয়োজিত মেলায় ফোক থিয়েটারের গান শোনার জন্য হাজির হয়েছিলাম। আমি পেছন দিকে বসেছিলাম, এ সময় তিথি দেখে আমাকে এসে অনুরোধ করে, শেষের সারি থেকে প্রথম সারিতে বসিয়ে দিল এবং সাধারণ মানুষ কিন্তু তিথি আমাকে অনেক সম্মান দেখিয়েছেন। এটা আমার একটি খুব আনন্দ স্মৃতি। অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা কথা বন্ধু তিথিকে। ধন্যবাদ বন্ধু। আসলে আমরা মানুষ সবার, কিন্তু আমাদের জীবনে অনেক মানুষ থাকে যে মানুষগুলোকে প্রায়োরিটি দেওয়া উচিত, যে মানুষগুলোকে গুরুত্ব দেওয়া উচিত। তো তখন মনে হয়েছে যে আপনি একজন বন্ধু এবং সবথেকে বড় বিষয় যে আপনি একজন আমাদের গুরুজন, তিনি কেন পেছনে বসে থাকবেন, সামনে এসে বসাটাই আপনার জন্য ভালো এবং আপনাকে সেই জায়গাটাই দেওয়া উচিত। এই জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধু যে আপনি এটিকে মনে রেখেছেন আর আজকে সেটি আমার লাইভেই বলেছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। রয়েছেন উমর আলী লিখেছেন তোমার কথার মাঝে হারিয়ে যায়। ধন্যবাদ বন্ধু। মোহাম্মদ সোয়াবিন কাউসার লিখেছেন যুক্ত হলাম গাইবান্ধা সদর পূর্বপালা হাজির মিল খালেদ সরণির মোড় থেকে। ধন্যবাদ বন্ধু। রয়েছেন আলী আশরাফ লিখেছেন কথা মতো তিথি, আমার লিখিত মন্তব্যগুলি পড়ে তুমি মন্তব্য দিয়েছো, ধন্যবাদ। ধন্যবাদ বন্ধু। হোসেন আলী লিখেছেন আপু আপনার কণ্ঠে একটি গান শোনাও, অন্য কোনো একদিন শোনাবো বন্ধু, আজকে একদম সময় নেই। আর হোসেন আলী আরও লিখেছেন আমি স্কুল জীবনে অনেক ফাঁকি দিয়েছি। ফাঁকি তো দেবেনি। আলী আশরাফ আছেন লিখেছেন কথা বন্ধু তিথি বিদায়, শুভ বিকেলের ট্রেন, অনেক ভালো থাকবেন সবসময়, শুভকামনা আপনার জন্য, অনেক অনেক শুভকামনা। রয়েছেন মোফাজ্জুল হোসেন লিখেছেন এফএম পোকা কই, এফএম পোকা অনেক দিন থেকে আসে না। ওমর আলী লিখেছেন অসাধারণ তুমি। ধন্যবাদ বন্ধু। ইসমাইল হোসেন আসসালামু আলাইকুম, যুক্ত হলাম শিবগঞ্জ বগুড়া থেকে, লিখেছেন অত্যন্ত ভালো লাগার অন্যতম আয়োজন। ধন্যবাদ বন্ধু। বন্ধুরা কথা হবে কিন্তু এই মুহূর্তে বিদায় নিচ্ছি, কারণ সময় বলে দিচ্ছে বিদায় নিতে হবে একটু পরে। আজকে চাঁপাইনবাবগঞ্জ শুনতে হবে কোথায় কি ঘটেছে না ঘটেছে। আজকের মতো বিদায় নিচ্ছে। অনেক সুন্দর একটি টপিক নিয়ে আজকে ছিলাম আপনাদের সাথে, কিন্তু এই টপিক নিয়ে আজকে বেশি কথা বলা হলো না। আবারও বলবো অন্য কোনো একটি সময়ে এবং অন্য কোনো দিন। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ, শুভ সন্ধ্যা।